ভিউয়ার্স, আজ আমরা একটা চিল ঘুড়ি বানিয়ে দেখাবো আপনাদের। চিল ঘুড়িটি বানাতে হলে প্রথমে আমাদের ভালো মানের বাঁশ নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা একটি চাকু দ্বারা শলা তৈরি করার চেষ্টা করছি। শলা তৈরি করে এটা মেপে নিতে হবে শলার দুই প্রান্তের ওজন ঠিক আছে কিনা। আমি বারবার শেষে এটাকে ব্যালেন্স করার চেষ্টা করছি। হ্যাঁ, ব্যালেন্স করা শেষ। এবার শলা বাঁধার পালা। আমরা শলাগুলো বেঁধে নিচ্ছি সঠিক মাপ দিয়ে। শলার দুই মাথা দুই প্রান্ত বাঁধার পরে এবার লম্বালম্বি করে একটা শলা বেঁধে নিচ্ছি, যেটা ঘুড়িটার মূল কাঠামো তৈরিতে সহায়তা করছে। আমাকে এই কাজের সার্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছে জিৎ। শলাটা খুব ভালোভাবে বেঁধে নিতে হবে সুতা দ্বারা। শলাটা ভালোভাবে না বাঁধলে ঘুড়ির কাঠামোটা অনেকটা নড়বড়ে হয়ে যাবে, যার কারণে ঘুড়ির ব্যালেন্স ভালো থাকবে না। দেখতে পাচ্ছেন আমি স্কেল দ্বারা মেপে নিচ্ছি দুই প্রান্ত সমান্তরাল করার জন্য। এভাবে সুন্দর করে বাঁধতে হবে, তাহলে ঘুড়িটার ব্যালেন্স অ্যাকুরেট হবে এবং খুব ভালোভাবে উঠতে পারবে। দেখতে পাচ্ছেন সুন্দর কাঠামো তৈরি হয়ে গেছে একটি চিল ঘুড়ির কাঠামো। এবার আমাদের কাগজ লাগানোর পালা। যেহেতু এখন বর্ষার সিজন, তাই আমি কাগজের পরিবর্তে এখানে প্লাস্টিক ব্যবহার করছি, কালো রঙের প্লাস্টিক। কালো রঙের প্লাস্টিক আকাশে উড়লে এটা আরও বেশি গর্জিয়াস দেখাবে। আমি প্রথমে কাগজটি রেখে কাঠামো উপরে রেখে টেপ লাগিয়ে নিচ্ছি, যাতে কাগজটা নড়ে সরে যেতে না পারে। এবার একটি কেসি দ্বারা মাপ নিয়ে আমি কেটে নিচ্ছি ঘুড়ি। আমার কাগজ কাটা প্রায় শেষ। এই প্লাস্টিকটা একটু পুরু হওয়ায় এখানে আঠা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো প্রকার গাম লাগাতে পারিনি, যার কারণে সুই সুতা দিয়ে আমি এটা সেলাই করে দিব। হ্যাঁ, সেলাইয়ের কাজ শুরু করেছি। ঘুড়ির সেলাইয়ের কাজ প্রায় শেষ প্রান্তে। দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি ঘুড়ি, চিল ঘুড়ি যেটার নাম, সেটা তৈরি সম্পন্ন হয়ে গেছে। অনেক সুন্দর দেখাচ্ছে। এখন যাচ্ছি আমরা এতক্ষণ ধরে যে ঘুড়িটা বানিয়েছি ওইটা ওরে কিনা ট্রায়াল দেওয়ার জন্য। চলো জিৎ, চলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঘুড়িটি আকাশে সফলভাবে উঠতে শুরু করেছে। যদিও একটু বাতাসটা কিছুটা দমকা ছিল, তারপরেও ঘুড়িটা অনেক সুন্দর উড়েছে। অনেক সুন্দর উঠছে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস বক্সে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।